সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার প্রিয় বাইকটি রাইড করার সময় চেন স্প্রকেট থেকে বাজে শব্দ আসে। আপনার বাইকের চেন স্প্রকেট আপনি দীর্ঘদিন কিভাবে ভালো রাখবেন, আপনার বাইকের চেন স্প্রকেটের মধ্যে আপনি কোন অয়েলটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের চেন স্প্রকেট। যখন চেন স্প্রকেট থেকে বাজে শব্দ শুরু হয় তখন আমরা বাইক চালিয়ে আর মজা পাই না। তো সেজন্য আমাদের কি করতে হবে, বাইকের চেন স্প্রকেটের যত্ন নিতে হবে। আমরা যাতে নিজেরাই করতে পারি সেজন্য চেন কভার খোলার জন্য আমাদের লাগবে 10 নং গুটি এবং 10 নং ডালি, আর ছোট চেন স্প্রকেট কভারটি খোলার জন্য আমাদের লাগবে 8 নং গুটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা 10 নং গুটি দিয়ে বাইকের নিচের চেন কভারটি খুলে নিচ্ছি এবং 8 নং গুটি দিয়ে ছোট চেন স্প্রকেট কভারটি আমরা খুলে নিলাম। অনেকে বলে ডিসকভার বাইক রাইড করার সময় চেন থেকে বাজে শব্দ হয়। অবশ্যই আপনার বাইকের চেন স্প্রকেট আপনার কি করতে হবে, তো বাইকের চেন কিভাবে অ্যাডজাস্ট করবেন সে বিষয়টি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাইকের যে এটা হচ্ছে ডিসকভার 125 বাইক। ডিসকভার 125 বাইকের চাকার স্প্যান্ডেলের নাট খোলার জন্য আমাদের লাগবে 22 নং রিং অথবা 22 নং ডালি, যে কোনো একটা দিয়ে খুলতে পারবেন, তবে রিং রেঞ্চ হলে ভালো হয়। আর যে এখানে চেন অ্যাডজাস্টের যে নাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা লুজ করার জন্য আমাদের লাগবে 27 নং রিং রেঞ্চ। তো 27 নং রিং রেঞ্চ দিয়ে আমরা চেন অ্যাডজাস্টের নাটটি লুজ করে নিচ্ছি। আর চেন অ্যাডজাস্ট করার জন্য লাগবে আমাদের 10 নং ডালি। আপনার বাইকের চেন যদি টাইট থাকে সেক্ষেত্রে লুজ করে নেবেন, আর যদি লুজ থাকে সেক্ষেত্রে সঠিক নিয়মে আপনার বাইকের চেন অ্যাডজাস্ট করে নেবেন। তো আমরা এই বাইকের চেন অ্যাডজাস্ট করে নিচ্ছি যাতে আপনারা নিজেরাই করতে পারেন। সেজন্য আপনাদের রেসের নাম সহ বলে দিচ্ছি কোন জায়গায় কোন রেসটি লাগবে। বাইকের চেন অ্যাডজাস্ট করার সময় অবশ্যই এই যে আপনারা এখানে দাগ দেখতে পাচ্ছেন, চেন অ্যাডজাস্ট করার সঠিক নিয়ম হচ্ছে এই দাগগুলি দেখে সমান রেখে আপনাদের কি করতে হবে, চেন অ্যাডজাস্ট করতে হবে। যদি আপনি এই যে এখানে মার্ক দেওয়া আছে, দাগ দেওয়া আছে, এই দাগগুলি ধরেন এদিকে যদি 2 দাগ থাকে ওইদিকেও আপনার 2 দাগে রাখতে হবে। আর একটা বিষয় আপনি এটাও করতে পারেন, একটা ছোট স্ক্রুড্রাইভার দিয়ে এরকম মেপে চেন অ্যাডজাস্টের এই বোলগুলি, এই যে দেখেন আমরা কিভাবে মাপতেছি, এভাবেও আপনি বাইকের চেন অ্যাডজাস্ট করতে পারেন দুদিকে সমানভাবে, এভাবে মেপেও করতে পারেন। এবং এখানে চেন অ্যাডজাস্টারের যে দাগ দেওয়া আছে এই দাগগুলি দুই দিকে একই সমানভাবে রেখে আপনার বাইকের চেন আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। বাইকের চেন যদি লুজ থাকে সেক্ষেত্রেও আপনার বাইকটি রাইড করার সময় চেন থেকে বাজে শব্দ আসবে, কারণ চেন কভারের সাথে যখন লাগবে সেক্ষেত্রে বাজে শব্দ আসবে। আপনার বাইকের চেন যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় বাইকের চেন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইক থেকে ভাইব্রেশন সৃষ্টি হবে। বাইকের চেন অ্যাডজাস্ট করার পর আপনাদের কি করতে হবে, এই 27 নং নাটটি অবশ্যই টাইট করে নিতে হবে। তারপর আপনাদের কি করতে হবে, চাকার স্প্যান্ডেলের 22 নং নাটটি টাইট করে নিতে হবে। বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য আমাদের আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেন জোড়া দেওয়ার জন্য একটি লক ব্যবহার করা হয়েছে। এই লকটি আপনারা অবশ্যই প্রতি 5000 কিলোমিটার পর পর পরিবর্তন করবেন। সেক্ষেত্রে কি হবে, চেনের আয়ুটা বেড়ে যাবে এবং চেন থেকে সুন্দর মিষ্টি একটা শব্দ আপনি রাইড করার সময় পাবেন। তো অবশ্যই এই যে দেখেন এই ডাইট লকটি আপনারা অবশ্যই পরিবর্তন করবেন। লকটি খোলার জন্য আমাদের লাগবে একটি প্লাস দিয়ে লকটি যখন চাপ দিবেন তখন লকটি বাইরের দিকে বাইর হয়ে যাবে। আর লাগানোর সময়ও একই সিস্টেমে আপনি কি করবেন, নতুন লক লাগানোর পর এই লকটি বসিয়ে প্লাস দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে লকটি লেগে যাবে।
বাইকের চেন স্প্রকেট ভালো রাখার জন্য তারপর আমাদের যে কাজটি করতে হবে, অবশ্যই চেনের মধ্যে আমরা 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করব। সেক্ষেত্রে বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে। বাইকের চেন শুকাতে দিবেন না। বাইকের চেন যদি শুকায় যায় সেক্ষেত্রে বাইকের চেন স্প্রকেট আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং বাইকের চেন থেকে বাজে শব্দ শুরু হতে থাকে। সেজন্য আমাদের করণীয় হচ্ছে প্রতি সপ্তাহে একবার বাইকের চেন আমরা অবশ্যই অ্যাডজাস্ট করব এবং প্রতি সপ্তাহে একবার বাইকের চেনের মধ্যে আমরা 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করব। সেক্ষেত্রে বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে। চেন থেকে শব্দ সুন্দর, বাইক রাইড করার সময় যাতে চেন থেকে একটা সুন্দর শব্দ আসে সেজন্য আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট 8 ফুট শেপ, এই ছোট 8 ফুট শেপের মধ্যে আমাদের অয়েল করতে হবে। এখানে যদি আমরা অয়েল করি সেক্ষেত্রে বাইক রাইড করার সময় সুন্দর একটা শব্দ চেন থেকে সৃষ্টি হবে এবং চেনের মধ্যেও আমাদের অয়েল করতে হবে। চেষ্টা করবেন 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করার জন্য। আর যদি 90 গ্রেডের গিয়ার অয়েল যদি না পান সেক্ষেত্রে আপনি আপনার বাইকের মধ্যে 20W50 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন। সেই অয়েল আপনি নতুন অয়েল কিনবেন, আপনার বাইকের চেনের মধ্যেও আপনি ব্যবহার করতে পারবেন, তবে পুরাতন অয়েল নয়, নতুন অয়েল ব্যবহার করবেন যদি 90 গ্রেডের গিয়ার অয়েল যদি না পান। 90 গ্রেডের গিয়ার অয়েল অবশ্যই আপনি পাবেন, যারা পার্টস বিক্রি করে তাদের দোকানে অবশ্যই 90 গ্রেডের গিয়ার অয়েল পাবেন। আর যদিও বা না পান সেক্ষেত্রে আপনি 20W50 গ্রেডের ইঞ্জিন অয়েল, নতুন ইঞ্জিন অয়েল আপনার বাইকের চেন স্প্রকেটের মধ্যে আপনি ব্যবহার করবেন প্রতি সপ্তাহে একবার। সেক্ষেত্রে আপনার বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে এবং চেন থেকে সুন্দর একটা শব্দ সৃষ্টি হবে। আজকের ভিডিওতে আপনাদের দেখিয়েছি এবং বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য, বাইকের চেন স্প্রকেট খুব তাড়াতাড়ি নষ্ট না হওয়ার জন্য, বাইকের চেন থেকে সুন্দর শব্দ সৃষ্টি হওয়ার জন্য এবং আপনার বাইকের চেন স্প্রকেট যাতে সহজে লুজ না হওয়ার জন্য যে কাজটি করবেন। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।